তো বন্ধুরা, আমি নিয়ে এসেছি ইয়ংচিং 2-26 রাউটারে হ্যামার ড্রিল মেশিন। এই মেশিনটা দ্বারা 3 রকমের কাজ করা যাবে। 1 নম্বর, দেওয়াল তোড়াইয়ের জন্য ব্যবহার করা যাবে ছোটোখাটো। তারপরে দেওয়াল ফুটো করার জন্য ইউজ করা যাবে। তারপরে তোমার অ্যালুমিনিয়াম প্লাই কিংবা লোখণ্ডেও হোল করা যাবে অ্যাডাপ্টার লাগিয়ে। তো যারা বর্তমানে ওয়ারিং করে তাদের জন্য অনেক সুবিধাজনক মেশিন। মেশিনটা বেশি ওজনও না, একদম কম ওজন, 2 থেকে 2.5 কিলো কিংবা 3 কিলোর মধ্যেই হবে। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন।